একটা কিউট ছেলে চলে আসছে 15 প্রো নেওয়ার জন্য, আমাকে দুদিন ধরে জ্বালাচ্ছে। তার হচ্ছে ন্যাচারাল টাইটানিয়ামই লাগবে। অবশেষে এটা আজকে আমরা হাতে পেয়েছি এবং ভাইকে ফোন করে বললাম যে আপনি এসে নিয়ে যান। সো আনবক্সিং শুরু করি আমরা। 15 প্রো ন্যাচারাল টাইটানিয়াম। ইস, আমি সবারগুলো খোলাই দেখে গেলাম, আমি আর নিজে খুলতে পারলাম না। উফ ভাই রে, আসলেই তো কালারটা জোস করছে। ন্যাচারাল টাইটানিয়াম ভাই, একটু হ্যান্ড ফিল নি। ইস জোস। টাইপ সি পোর্টে এবার 15 প্রো 15 সিরিজগুলো এবার টাইপ সিতে আসছে। ওফ, এখানে যে সাইলেন্ট বাটনটা ছিল সেটা এখন হিপটেটিক বাটন হয়ে গেছে। আপনি চাইলে যে কোনোটা হচ্ছে এখানে চেঞ্জ করে নিতে পারবেন। ভাই এবার ক্যাবেল চেঞ্জ করে ফেলছে পুরাই। ওয়াও, কি ক্যাবেল! একটা একদম কাপড়ে মোড়ানো বিয়ার্ডেড ক্যাবেল, টাইপ সি টু টাইপ সি, এবং সেটা ফোনের কালারের সাথে ম্যাচ করা। তো থ্যাংক ইউ সো মাচ লুকআপ গ্যাজেট থেকে পারচেস করার জন্য। আশা করি সবসময় আপনাদের যে বিশ্বাস এবং ভালোবাসাটা আছে সেটা ধরে রাখবো। চেষ্টা করব আপনাদেরকে সর্বনিম্ন এবং সবচেয়ে চিপে ভালো জিনিস দেওয়ার জন্য। বাই বাই, থ্যাংক ইউ।